আজ অনেকটা শান্ত হয়ে গেছি, আমি অনেকটা বদলেও গেছি। ভালো লাগে এটা ভেবে যে আমার স্মৃতিতে তুমি কতটা জীবন্ত। মন ভেঙে যায় এটা ভেবে যে সত্যি তো তুমি তো আর আমার জীবনে নেই। অনেক মনে পড়ে তোমায়, যেভাবে তুমি হেসে আমার দিকে তাকাতে, তোমার মুখমণ্ডলে ঝুলে পড়া সেই অবাধ্য চুলগুলো যা আমায় তোমাকে দেখতে বিরত করত। আজ কতদিন পেরিয়ে গেছে তুমি আমায় ছেড়ে চলে গেছ, কিন্তু দেখো আমি আজও তোমার দেওয়া এই দুঃখগুলোর মাঝে নিজের জন্য সুখ খুঁজে বেড়াচ্ছি। হয়তো এটাই একটা জিনিস যেটা তুমি যাওয়ার সময় আমায় দিয়ে গিয়েছিলে, তাই আমি তোমার দেওয়া দুঃখগুলোর মাঝে খুশি খুঁজে বেড়াচ্ছি। তোমায় ভোলার চেষ্টা যে করিনি এমনটা নয়, হয়তো একটু বেশি ভালোবেসেছিলাম, তাই হাজারো চেষ্টা করেও তোমার মায়ার বাঁধন থেকে বেরোতে পারছি না। তুমি হয়তো আমায় সত্যিকারের ভালোবাসোনি, তুমি হয়তো আমায় সত্যি সত্যি মায়ার বাঁধনে বাঁধোনি, কিন্তু যে মিথ্যের আশ্রয় নিয়ে তুমি আমার সাথে সম্পর্কে জড়িয়েছিলে, সেই মিথ্যে মায়ার থেকেও যে আমি বেরোতে পারছি না। তুমি সাথে না থেকেও কোথাও না কোথাও যেন আমার মধ্যে তুমি বর্তমান। আজও যখন ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে তোমার ছবি চলে আসে, নিজের অজান্তেই আমি হেসে ফেলি জানো। ভেতর থেকে একটা আলাদাই শান্তি অনুভব করি। সেই শান্তিতে আজও কোথাও না কোথাও সেই আশাটা বেঁচে আছে যে একদিন তুমি হয়তো আবার ফিরে আসবে, একদিন তুমি আবার আমার হবে, একদিন আবারও পুরনো স্মৃতিগুলো মুছে তুমি নতুন স্মৃতিতে আমায় জড়াবে। আমি বুঝতে পারছি না তোমায় ভোলার চেষ্টায় নিজেকে তোমার থেকে দূরে সরিয়ে দিতে কেন পারছি না। যত বেশি তোমায় ভুলতে চাচ্ছি, তত বেশি করে তুমি যেন প্রাণবন্ত হয়ে উঠছো আমার মধ্যে। ভাবছি তোমায় ঘৃণা করব, কিন্তু কি অদ্ভুত দেখো, এই ভাবনার মাঝে কখন যে তোমায় আরো বেশি বেশি করে ভালোবেসে ফেলছি নিজেই বুঝতে পারছি না। হাজারো চেষ্টা করেও নিজেকে শক্ত করার চেষ্টা করছি, মনকে সান্ত্বনা দিচ্ছি, কিন্তু অবুঝ মন যে কিছুতেই বুঝছে না। সে তো এটা বুঝছে না যে তোমার নামের পাশে সেই সবুজ আলোটা জ্বলজ্বল করলেও তুমি আজ আমার জন্য রাত জাগো না। সে এটা বোঝে না যে এখন আর আমার ফোন আগের মতো ব্যস্ত থাকে না। সে এটা বুঝতে চায় না যে কেন প্রতিটা রাতে আমার বালিশটা ভিজে যায়। আমার ভাবতে খুব অবাক লাগে জানো, তুমি কিভাবে আমাকে তোমার স্মৃতির মাঝেও রাখোনি। না হলে কখনো এমনটা হতোই না। তুমি অ্যাটলিস্ট আমার খোঁজটা নিতে পারতে যে কেমন আছি। সেটাও কি জানার প্রয়োজন বোধ করো না বলো? চোখের জলগুলো আজকাল ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। মন খারাপের গল্প যখন কাউকে শেয়ার করি, মন আর বিশেষ খারাপ হচ্ছে না জানো। কষ্টগুলো জল হয়ে আর চোখের বাইরে বেরিয়ে আসতে চায় না। প্রতিবার মনে হয়েছে নিজেকে শেষ করে দিই। প্রতিবার মনে হয়েছে যে এই জীবন থেকে অনেকটা দূরে চলে যাই, এই পৃথিবী থেকে অনেকটা দূরে চলে যাই। কিন্তু ওই যে আমার এই ক্ষুদ্র জীবনে তুমি ছাড়াও আরো দুটো মানুষ আছে, আমার মা বাবা। একমাত্র তাদের কথা ভেবেই আর এই চূড়ান্ত সিদ্ধান্তটা নিতে পারি না। সেই দিন জানো, তোমার দেওয়া সেই লাল টি শার্টটা যেটা তোমার খুব পছন্দের ছিল, সেটা অনেক দিন পর পড়েছিলাম। জানি না সেটা পড়তেই অনেক স্মৃতি চারা দিয়ে উঠল। তোমার মনে আছে সেটার মধ্যে ভুল করে সেই টমেটো কেচাপ লেগেছিল? তুমি কত রাগ করেছিলে বলো যে আমি তোমার দেওয়া গিফটটা ঠিকঠাক রাখতে পারিনি। কিন্তু আজ একবার পারলে এসো, দেখে যেও যে তোমার দেওয়া উপহারগুলো কতটা সযত্নে রেখেছি।
তুমি হয়তো সেই আমার দেওয়া লাল শাড়িটা পরো না আর, তাই না? আজ হয়তো তোমার নতুন জীবন সঙ্গিনী ওর চাইতেও অনেক দামি দামি উপহার তোমায় দিয়েছে। তবে একটা কথা বলতে পারি, আমার শাড়িটার হয়তো দাম সেরকম নয়, তবে তার মধ্যে যে ভালোবাসাটা লুকিয়ে আছে সেটা হাজারো চেষ্টা করলেও তোমায় কেউ দিতে পারবে না। আমি বাজি রেখে তোমায় বলতে পারি। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত শুধু তোমারই ভাবনা আসে মাথায়। লোকে বলে না যে কখনো কখনো আপনার কাছে নিজের খুশির চাইতে অন্যের খুশিটা অনেক বেশি দরকারি বলে মনে হয়। ব্যাস, আমার জন্যও তুমি ছিলে সেই খুশি হবার কারণ। আমার কাছেও আমার নিজের চাইতেও তোমার খুশির গুরুত্বটা ছিল অনেক। সেই জন্যই তো তোমার মনে আছে একদিন ভরা পার্কের মাঝখানে তুমি জেদ করে বসলে যে তোমায় চেঁচিয়ে আই লাভ ইউ বলতে হবে। তুমি ভেবেছিলে আমি পারবো না, কিন্তু আমি আমার কথা রেখেছিলাম। গলা ফাটিয়ে সবার সামনে আমি অকপটে স্বীকার করেছিলাম আমি তোমাকে ভালোবাসি। কিন্তু কি হলো দেখো, আজ সময় আছে, আজ তার চাইতে অনেক বেশি এনার্জি আছে, কিন্তু আই লাভ ইউ বলার মানুষটা কিন্তু আমার কাছে নেই। তুমি কতটা খুশি হয়েছিলে সেই দিন যখন তুমি হাসতে, আমি অবাক হয়ে তাকিয়ে দেখতাম তোমায়। আজও যখন পুরনো মেসেজগুলোকে ঘাঁটি, নিজের মধ্যে একটা অনাবিল আনন্দ হয়। অনাবিল আনন্দে আমি হেসে গড়াগড়ি খাই, কিন্তু পরক্ষণেই আবার মনে হয় এসব তো সব অতীত। তুমি তো আর আমার জন্য এখন হাসো না, তাই না? মাঝে মধ্যে খুব ইচ্ছে করে জানো যে তোমায় একটা ফোন করি, না তোমায় ডিস্টার্ব করার জন্য নয়, তোমার সময় নষ্ট করার জন্য নয়, ওই অ্যাটলিস্ট তুমি যদি একবার হ্যালোটা বলো, সেটাই শোনার বড্ড ইচ্ছে হয় জানো। কবে থেকে শুনি না তোমার সেই কণ্ঠস্বর। বারবার নাম্বারটা ডায়াল করার চেষ্টা করি, কিন্তু রিং হওয়ার আগেই কেটে দিই। ভয় হয় যদি তুমি খারাপ পাও। আচ্ছা, নাম্বারটা কি আগেরটাই রেখেছো নাকি চেঞ্জ করেছো আমার থেকে পালানোর জন্য? তোমায় আমি প্রমিস করেছিলাম জীবনের সমস্ত দুঃখ আমি একা কাটিয়ে দিতে পারবো, শুধু আমার জীবনের সমস্ত খুশি আমি তোমায় দিতে চাই। তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিলে, আমায় ছেড়ে চলে গেলে। কতটা কেঁদেছি, কতটা ভেঙে পড়েছি, একবারও আসোনি আমার খোঁজ নিতে, একবারও তোমার প্রয়োজন বোধ হয়নি। কি বোকা আমি দেখো, একবারের জন্য বুঝিনি তোমার পুরোটাই অভিনয় ছিল। কিন্তু বিশ্বাস করো, আমি কিন্তু অভিনয় করতে পারি না। আমার কোনোটাই কিন্তু অভিনয় ছিল না। অভিনেতা হিসাবে আমি বড্ড কাঁচা। ভালো তো আজকাল সবাই বাসে, কিন্তু আমার মতো কেউ কোনোদিনও তোমায় ভালোবাসতে পারবে না। বেশি কিছু চাই না। কোনোদিন যদি তোমার সাথে দেখা হয়, একবারটি বলো কেমন আছো, একবারটি বলো আমায় মিস করো কিনা, একবারটি বলো যে তোমার সেই নতুন মানুষটি আমার মতোই তোমায় ভালোবাসে। বড্ড ইচ্ছে করে জানতে। পৃথিবীটা তো বেশি বড় নয়, আশা করছি একদিন নিশ্চয়ই দেখা হবে। দেখা তো হতেই হবে বলো, কারণ এখনো যে মনে পড়ে তোমাকে।